বাড়িতেই খুব সহজ পদ্ধতিতে পপকর্ন বানানোর জন্য প্রথমে একটি ভুট্টাকে ভালো করে ছাড়িয়ে নিয়ে এর মধ্যে 3-4 চামচ মতো তেল মাখিয়ে নিতে হবে। আমি এখানে সর্ষের তেলের ব্যবহার করেছি, আপনারা যে কোনো তেল দিতে পারেন। এবার একটি থালার মধ্যে মেলে দিয়ে রোদে ভালো করে শুকিয়ে নিতে হবে। এরপরে একটি পাত্রের মধ্যে তেল বা বাটার গরম করে নিয়ে সামান্য লবণ দিয়ে দিতে হবে এবং ভুট্টার দানাগুলো দিয়ে একটি ঢাকা চাপা দিয়ে 6-7 মিনিট লো ফ্লেমে রাখলেই তৈরি হয়ে যাবে পপকর্ন।